এরপর হলো এই যে কফি বিনটা হ্যাঁ। জাস্ট দেখেন মানে ঝটপট কফি কিভাবে তৈরি করতে হয়। জাস্ট এটা আমি কিন্তু পরিমাণ মতো দিলাম কিন্তু ভাইয়া, ঠিক আছে? আচ্ছা ওকে, হ্যাঁ ওকে। দেখেন, হ্যাঁ, বিসমিল্লাহ করে শুরু করলাম। আচ্ছা, এই যে দেখেন এটা। ও আর কফিটা কিন্তু ওয়াও জোস তো। এই মেশিনের কাজটাই তাহলে তাই নাকি ভাই দেখেন এই যে কত সুন্দর এটার মধ্যে ফেনাটা হয়েছে। কফির কিন্তু মেন মজাটাই কিন্তু ফেনাটা। এই যে দেখেন এই যে ফেনাটা, এই যে দেখছেন, হ্যাঁ এই ফেনাটা। আচ্ছা কফি হয়ে গেল। পানি কিন্তু ঠান্ডা দিচ্ছে এটার মধ্যে, হ্যাঁ। ঠিক আছে? আমি গরম পানি করলাম। আচ্ছা ওকে। এই যে রাসেল ভাই একটু দেখেন, এই যে টি প্যাকটা কিন্তু এটা কিন্তু এখন রং চা হয়ে গেল, ঠিক আছে? দেখেন অলরেডি কিন্তু চাটা দেখেন জোস একটা কালার হয়েছে। আগে দেখান যে রং চাটা কেমন হইলো, কালারটা দেখি আমরা। এই যে এই দেখেন, ওরে বাপ রে বাপ, জনি ভাই কিন্তু দেখেন কি কালার করছে এটা। কন্ডেন্স মিলও দিতে পারবেন, যে কোনো দুধ, যে কোনো একটা দিলেই হবে। মনে করেন আমি আপনাকে পাউডারটাই দিয়ে আমি এটা করে দেখালাম, দুধ চা হয়ে যাবে, ঠিক আছে? এখন ওরে কালার দেখেন। আচ্ছা আচ্ছা, তাহলে অল্প সময়ের মধ্যে হয়ে গেল। আর শুধু কিন্তু এর মধ্যে শুধু কফি না, এটার মধ্যে কিন্তু আপনি দুধ চা, রং চা, তারপর আপনি গ্রিন টি, কফি, এসপ্রেসো সব করা যাবে। আরেকটা কথা বলে দেই, এই কফি মেশিন কিন্তু যদি আপনার কারেন্ট চলে গেল, এটার মধ্যে মনে করেন 2 থেকে 3 ঘন্টা কিন্তু ব্যাকআপ দিবে কিন্তু এটার মধ্যে। আরে জনি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আচ্ছা, আমি শুনলাম ভাই যে আপনারা নাকি মাত্র 20 থেকে 30 হাজার টাকার মধ্যে একটা বিজনেসের প্ল্যান দিচ্ছেন। জি, যে 20 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করলে নাকি ভাই প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা যায়। হ্যাঁ অবশ্যই করা যাবে, আসলেই অবশ্যই ভাইয়া। ভাই এত কম টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 50 থেকে 60 হাজার? জি জি ভাই, অবশ্যই করা যাবে। আচ্ছা। এই করার জন্যই তো আমরা এগুলো নিয়ে আসলাম। দেখেন না এতগুলো জিনিস আমরা জানছি মানে আপনার সামনে। আসলে এটা কি ভাই? এটা হলো ভাই আপনি যাকে এসপ্রেসো কফি মেশিন। কফি মেশিন? কফি মেশিন, হ্যাঁ। আচ্ছা। কেন অ্যাকচুয়ালি কি ভাই একটা কথা বলি, কফিটা কিন্তু কম বেশ সবাই কিন্তু খাওয়াটা পছন্দ করে। ফ্যামিলি এখন কেউ এখন মানা করে না যে কফি যে খায় না, ঠিক না? আর কফি যে আমরা যে মেন মজাটা কি সেটা হলো ফেনাটা। ফেনা, হ্যাঁ। এই ফেনাটা কিন্তু এটার মধ্যে কিন্তু খুব সুন্দর মতো হবে। এটা এই মেশিনে, এই মেশিনই হবে এক্সপ্রেসো। হ্যাঁ। আর শুধু কিন্তু এটার মধ্যে শুধু কফি না, এটার মধ্যে কিন্তু আপনি দুধ চা, রং চা, তারপর আপনি গ্রিন টি, কফি, এসপ্রেসো সব করা যাবে এই মেশিনটার মধ্যে। মানে কফি ছাড়াও আপনার নরমাল চাটা আমরা যে খাই ও চাটাও কিন্তু বানাতে হবে, সবই বানানো যাবে, সবকিছু করা যাবে। আচ্ছা আচ্ছা। এই একটা জিনিস গেল। 2 নম্বর হলো যেটা আমি আপনাকে বলবো, যেখানে কিন্তু আমরা 2 রকমের কিন্তু কফি মেশিনটা রেখেছি। আর সবচেয়ে বাজারে সেরা কফি মেশিন কি লেখা আছে দেখেন ভাইয়া, ব্ল্যাক ডায়মন্ড গোল্ড। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড গোল্ড সবচেয়ে বাজারে সেরা কফি মেশিন কিন্তু এটা। আচ্ছা আচ্ছা। এবং এটাও ভালো, হ্যাঁ দুটোই কিন্তু ভালো, ঠিক আছে? কেন আমি এটাও খারাপ বলবো না। দেখা গেছে কি অনেকে ভাই বাজেটে কিন্তু থাকে না, যে না ভাই আমার এত বাজেট না, আমি একটু কমের ভিতরে নিতে চাচ্ছি, আচ্ছা। সেক্ষেত্রে আপনি এটা নিতে পারবেন। Okay. কিন্তু কাজ কিন্তু সেম, আচ্ছা, এটার যে কাজ হবে ওটা কিন্তু তাই হবে। ওকে। আর এটার যে মেনুবার যে ফিচারটা, এর সিস্টেমটা কি সেটা আমি আপনাকে একটু শর্টে বলে দেই ভাইয়া। মেন জিনিসটা হলো এখানে কিন্তু পানি দিয়ে নিতে হবে কিন্তু আগে অবশ্যই। ও এই যে এই চেম্বারটার মধ্যে কিন্তু পানিটা কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। ভাই কতটুকু পানি দিতে হবে? পানিটা ভাই এখানে দিলে কিন্তু শো করবে কিন্তু এখানে লেভেলটা ঠিক আছে? হ্যাঁ, এখানে লেভেলটা দেখাবে। আর সবসময় একটা খেয়াল রাখবেন, 1 2 3 4 5 যখন আপনি 3 বা 4 যখন পানি যখন আপনার জায়গায় একটু কমে গেছে তখন আবার একটু পানি দিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা। এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে, না হলে কয়েলে একটু সমস্যাটা হবে, ঠিক আছে? আর ভাই দেখবেন পানিটা কেন দিব? পানিটা দেওয়াটা কারণ হলো যে ভিতরে যে কয়েলটা আছে, কয়েলটা যাতে কোনো সমস্যা যাতে না হয়। ও না না, মানে এই টোটালি পানিটা ইউজ করব কেন? পানিটা ইউজ করতে লাগবে আমাদের যে ফ্যানাটার জন্য, ঠিক আছে? বা চা কফি এগুলোর জন্য, চা এবং কফি যে তৈরি করব, হ্যাঁ, করার জন্য ফ্যানাটার জন্য, এটা ফ্যানাটা লাগবে। জি জি, ওটার জন্যই কিন্তু পানিটা দিতে হবে। এটা কতটা ক্যাপাসিটি? এটা ক্যাপাসিটি হলো এটা আপনার যাকে 16 লিটার, এটা 16 লিটার। 16 লিটার ক্যাপাসিটির মধ্যে। আর পাশেরটা আছে আপনার যাকে ওটা 14 লিটার। 14 লিটার, হ্যাঁ। ভাই আমরা তাহলে প্র্যাকটিক্যালি দেখাতে কথা বলি। অবশ্যই আমরা দেখাই দিই আপনাকে। প্রথমে আমরা কি তৈরি করব? প্রথমে তাহলে আমরা কফি দিয়ে শুরু করে যাই। কফিটা তৈরি করি, ঠিক আছে? কফিটা শুরু করি। ওকে, মানে এইদিকে নরমাল পানি দিতে হবে। হ্যাঁ, পানি আগে নরমালি দিয়ে দিবেন। এখানে কি পরিমাণ কেমনে কি তৈরি করবেন বললেন? অ্যাকচুয়ালি কি ভাইয়া, এটা তো জাস্ট আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাইতেছি, ঠিক আছে? এখানে জাস্ট আমি অল্প পানি দিছি। মানে আপনি যতটুকু তৈরি করবেন, হ্যাঁ, আমি অল্প পানি দিয়ে আপনাকে দেখাইতেছি এটা। না না না, বলতেছি যারা তৈরি করবে তারা কি পরিমাণ মতো নিবে, মানে কেমনে কি? দেখা গেছে কি আপনি 5 কাপ কফি করবে, এই যে এই কাপে 5 কাপ 5 কাপ নিয়ে নিবে এখানে এটার মধ্যে। আচ্ছা, 5 কাপে আবার যদি মনে হয় 5 কাপ দরকার না, আমি 2 কাপ নিয়ে নেবেন, 2 কাপ করবে, এই কাপের অনুযায়ী করলেই হবে কিন্তু এটা বুঝতে পারছি, ঠিক আছে? এই কাপের মধ্যে তাহলে আমি আপনাদেরকে আগে কফি দিয়ে শুরু করলাম। তারপরে হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু পাউডার দুধটা, গুঁড়া দুধ। হ্যাঁ, পাউডার দুধটা দিবেন এটার এইভাবে মধ্যে, পরিমাণ মতো দিয়ে দিবেন। পরিমাণ মতো একটু দিয়ে দিলেই হবে। এটা জাস্ট আমি এটা মানে আপনারা যেভাবে কফিটা তৈরি করেন ওইভাবে, জাস্ট ওইভাবে, হ্যাঁ হ্যাঁ। এরপরে চিনিটা পরিমাণ মতো দিলেই হবে, জাস্ট আমি খালি দিলাম 2 চামচে দিলাম। আচ্ছা, ওকে। ঠিক আছে? এরপর হলো এই যে কফি বিনটা, হ্যাঁ। জাস্ট দেখেন মানে ঝটপট কফি কিভাবে তৈরি করতে হয়। জাস্ট এটা আমি কিন্তু পরিমাণ মতো দিলাম কিন্তু ভাইয়া, ঠিক আছে? আচ্ছা ওকে।
এই এটা দিয়ে দিয়ে এই মেশিন থেকে এখন ওই যে যে ফেনাটা ফেনাটা আচ্ছা। তাহলে ভাই একটু আমি তাহলে দেখেন হ্যাঁ, okay। দেখে হ্যাঁ বিসমিল্লাহ করে শুরু করলাম। আচ্ছা। এই যে দেখেন এটা ও ওকে, দেখছেন ও এইভাবে ফেনাটা হয়ে দেখেন। আর কফিটা কিন্তু ওয়াও জোস তো। এই মেশিনের কাজটাই তাহলে তাই নাকি? ভাই দেখেন এই যে কত সুন্দর এটার মধ্যে ফেনাটা হয়েছে। কফির কিন্তু মেন মজাটাই কিন্তু ফেনাটা। এই যে ফেনাটা। দেখেন এই যে ফেনাটা এই এই যে যে দেখছেন ফেনা, হ্যাঁ। এই ফেনাটা আচ্ছা, কফি হয়ে গেল। রাসেল ভাই যে দেখেন হ্যাঁ। ফেনাটা ভাই কফির কালারটা মানে কফির বিনটা মানে কম হয়েছে না? কম হয়েছে হ্যাঁ, কিন্তু আমি আরো দিলে কিন্তু আরো সুন্দর হইতো। সুন্দর কিন্তু হবে, হ্যাঁ। ফেনাটা কিন্তু খুব সুন্দর হয়েছে এটার হ্যাঁ, মধ্যে। ফেনা হয়েছে, কফির হ্যাঁ। কিন্তু মেনই কিন্তু মেন ফেনাটাই। ফেনাটাই, ঠিক হ্যাঁ। আছে, Okay। এরপর আমি এটাকে ফেলে দিলাম। এখন আমি আপনাকে জাস্ট আমি আপনাকে আচ্ছা। চাটাই তৈরি করব। তো ঠিক আছে, দেখেন কফি কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু জাস্ট আমরা তৈরি করব হচ্ছে দুধ চা। দুধ চা বা রং চা বা আমি যে কোনো একটা আমি আপনাকে করে দেখাই দিই এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই তাহলে একটা করি মানে একটাই করি হ্যাঁ, আমি আপনি রং চাটাই করে দেখাই তারপর এটার মধ্যে করে আমি জাস্ট আমি রং চা হইলে তো দুধ চা দুধ হবে। চাও হবে হ্যাঁ। হ্যাঁ। তো এটা আমি শুধু গরম পানিটাই আমি আপনাকে করলাম আগে। আচ্ছা। পানি কিন্তু ঠান্ডা দিচ্ছে এটার মধ্যে। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, আমি গরম পানি করলাম। আচ্ছা, এটা কিন্তু ভেতরে যে গরম পানিটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা একটু মানে মিক্স করে নিলাম। হ্যাঁ, ওকে, জাস্ট এখন লিগারটা দিয়ে দিব নাকি? হ্যাঁ, লিগার। তাহলে আমি এটার মধ্যে আপনাকে করে দেখাই যে দেখেন এটা কিন্তু যে গরম পানিটাই দিলাম। আচ্ছা, ঠিক আছে, দিয়ে এখন এরপরে just টি শুধু- ব্যাগটা আমি এটার bag। মধ্যে দিয়ে দিলাম। ওকে, এই যে রাসেল ভাই একটু দেখেন এই যে টি প্যাকটা কিন্তু এটা কিন্তু এখন রং চা হয়ে গেল। ঠিক আছে, দেখেন অলরেডি কিন্তু চাটা দেখেন জোস একটা কালার হয়েছে। হ্যাঁ রং চা হয়ে গেল। এখন আপনি যদি দুধ চা করতে চান তো এটার মধ্যে আপনি কন্ডেন্স মিল্কের দুধটা আমি এটার মধ্যে দিয়ে দিব। জাস্ট খালি একটু দুধ দিবেন, দেন না একটু হ্যাঁ। দেখি আগে দেখান যে রং চাটা কেমন হইলো, কালারটা দেখি আমরা। এই যে এই দেখেন, ওরে বাপ রে বাপ, জনি ভাই কিন্তু দেখেন কি কালার করছে এটা। এখন আমি আপনাকে মনে করেন এটা রং চা এখন আমি খাইতেছি, এখন আমি দুধ চাটা আমি করতে যাচ্ছি। আচ্ছা, শুধু এই খালি দুধটা দিয়ে দিবেন। হ্যাঁ, দুধটা এখন চাইলে আপনি কন্ডেন্স মিল্কও দিতে পারবেন, যে কোনো- পাউডারও দিতে যে কোনো পারবেন, দুধ, যে কোনো হ্যাঁ। একটা দিলেই হবে। মনে করেন আমি আপনাকে পাউডারটাই দিয়ে আমি এটা করে দেখালাম, দুধ চা হয়ে যাবে, ঠিক হ্যাঁ। আছে। এখন কিন্তু ওরে দুধ চা হয়ে কালার গেল। দেখেন। আচ্ছা আচ্ছা, তাহলে অল্প সময়ের মধ্যে হয়ে গেল। আমার হয়ে গেল। এইভাবে তাহলে যদি প্রতিদিন এক মেশিনের মধ্যে কয়েকটা কাজ হয়ে গেল ভাই। এইভাবে যদি প্রতিদিন 100 কাপ যদি চা, কফি অথবা গ্রিন টি যেটাই আপনি বিক্রি করতে পারেন, 100 কাপের মধ্যে যদি ধরেন একটা কাপে যদি 10 টাকা করে লাভ হয়, মানে কফি বিক্রি করলে তো মিনিমাম 50 টাকা এক কাপ, তাই না? অবশ্যই তো 50 টাকার মধ্যে লাভ থাকে কত? 50 টাকার মধ্যে আপনি যাকে প্রায় তো আপনার যে ধরেন 40 টাকা তো লাভ থাকবেই। 50 টাকার মধ্যে 40 40 টাকা টাকা লাভ। লাভ থাকবেই। 40 টাকায় 100 কাপ না ধরেন, 20 কাপই ধরেন, হ্যাঁ, তাইলে ধরেন কত টাকা লাভ হচ্ছে? তা তো ভালো টাকা 800 টাকা। 800 টাকা। 800 টাকা। আর চা বিক্রি করতে পারলে তো ভাই 100 কাপ আর কোনো কথাই নেই এটার মধ্যে। অনায়াসে বিক্রি করা যাবে। ঠিক আছে। তাহলে প্রতিদিন তাহলে আপনার প্রফিট হওয়া সম্ভব 5000 থেকে 6-7 6-7 হাজার টাকা। টাকা মতো। তাহলে এইরকম যদি প্রতিদিন 5000 টাকা করে মানে আপনার মানে বেনিফিট থাকে কোনো প্রকার খরচ ছাড়া, তাহলে হচ্ছে প্রতি মাসে কিন্তু আসলেই 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা পসিবল। কোনো ব্যাপার না ভাই। আচ্ছা। ঠিক আছে, তা আমরা চাই যে এইটুকু একটা কথা বলি যে এরকম কফি মেশিন নিতে গেলে আমাদের শোরুমে আসবেন। হ্যাঁ। আপনারা নিঃসন্দেহভাবে থাকবেন যে আমাদের এই জিনিস নিয়ে কোনো প্রতারণা পাবেন না যে নিছি বা 2 দিন পর নষ্ট হয়ে যাবে বা কোনো প্রবলেম হবে। আরেকটা কথা বলে দেই, এই কফি মেশিন কিন্তু যদি আপনার কারেন্ট চলে গেল এটার মধ্যে মনে করেন 2 থেকে 3 ঘন্টা কিন্তু ব্যাকআপ দিবে কিন্তু এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, কারেন্ট চলে গেল মানে মনে করেন কারেন্ট চলে গেছে 2-3 ঘন্টা পরে কিন্তু এটা ব্যাকআপ দিবে। 2-3 ঘন্টা কিন্তু পানি গরম থাকবে। পানি গরম থাকবে আপনি এটার কাজটা ভিতরে। কিন্তু চালিয়ে যেতে পারবেন। কাজটা চালা যেতেছে। ঠিক আছে, আর একটা কথা ভাই, জি। একটা কথা হচ্ছে যে এই যে বিদ্যুৎ বিলের ব্যাপারটা যেহেতু আসলো, জি। তাহলে হচ্ছে প্রতি মাসে প্রতিদিন যদি মনে করেন যে এভাবে বিজনেস করে, তাহলে প্রতি মাসে বিদ্যুৎ বিলটা কত আসতে পারে? দেখা যায় কি আপনার জায়গায় ফার্স্টে যদি নতুন সে ওপেনিং করলো তো তার বিলটা একটু কম আসবে, 1000 টাকার মধ্যে আসবে মাসে। এরপর দেখা যায় তার যখন তার কাস্টমার যখন বাড়বে হ্যাঁ। তখন আপনার মাসে ধরতে গেলে আপনার ধরেন 1300 1400 1500 টাকার মধ্যে আসবে। এরকমই আসবে। এর বেশি কিন্তু বিল কিন্তু এটার মধ্যে আসবে না। আচ্ছা, ঠিক আছে, কিন্তু খুবই একটা কোয়ালিটিফুল জিনিস। তাইলে হচ্ছে আমি একটা ক্যালকুলেশন করি, এদিকে হচ্ছে ধরেন সর্বোচ্চটাই ধরি 1500 টাকা কারেন্ট বিল, জি। তারপরে হচ্ছে মেশিনের দামটা কত আপনাদের? মেশিনের দামটা মনে করেন এটা আমি জেনুইন দামটা বলে দেই। ঠিক আছে, এটা আমি আপনাদেরকে এটা তো আমরা যেটা ভালোটা এটা আমরা দিতেছি আপনার যাকে 22500 22500 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা আর এটা আছে আপনার যাকে এটা প্রাইসটা দিতেছি আপনার 14500। 14500। আচ্ছা, আমরা ভালোটা দিয়ে শুরু করি। তাহলে 1500 টাকা বিদ্যুৎ বিল, 22000 টাকা হচ্ছে মেশিনের কেনা। হ্যাঁ, তাহলে কত হইলো? 22500 22,500 আর ওদিকে হলো 23000, 23,000 24000 টাকা।
তো 24,000 টাকা। আর হচ্ছে যদি আপনার দুধ লাগে, এইখানে আর কয় টাকা হ্যাঁ, এখানে আর লাগে, এখানে ঠিক হচ্ছে এখানে আর দুধ একটা লাগবে, হ্যাঁ, জগ জগ, কিছু লাগবে, কিছু কাপ, তারপরে ঠিক আছে, আপনার টি চা, ব্যাগ, চা এগুলো, ঠিক আছে, চা লিগার চিনি, লিগার, হ্যাঁ, তো এগুলো সহকারে ধরেন আমরা ধরে নিলাম যে 6,000 টাকা। 6,000 টাকা, তাহলে 24 আর হইলো কত হইলো? 30,000, 30,000। 30,000 টাকা তাহলে এই 30,000 টাকা বিজনেস করে ইনভেস্ট করলেই সে দেখা যাচ্ছে যে যখন ব্যবসাটা রানিং হয়ে যাবে তখন 50 থেকে 60,000 টাকা কোনো ব্যাপার না ভাই, প্রতি তার মাসে ইনকাম করার কিন্তু জন্য। মানে ইনকাম করা দেখা যাচ্ছে যে ফ্যাক্ট না। কারণ চা কফি, হ্যাঁ, এগুলো খায় না, মানে একটু পর পরই দেখবেন ইয়াং লাগে জেনারেশন এগুলো, ঠিক আছে, কেন আর চা কফিটা এমন কোনো মানুষ নাই যে না খায়, না খায়, হ্যাঁ, ঠিক না, এগুলো কিন্তু সবাই কিন্তু এখন পছন্দ করে। আর পছন্দ সবচেয়ে বড় কথা হলো যে এসপ্রেসো কফিটা, এই কফিটা কিন্তু সবারই কিন্তু একটা ফেভারিট একটা জিনিস, ফেভারিট একটা জিনিস। ঠিক আছে, Okay. কফি এমন কোনো মানুষ নাই যে না খায়। আচ্ছা। আর ওয়ারেন্টির কথাটা একটু বলে দেই আমরা, হ্যাঁ। আমরা কিন্তু দুটোরই কিন্তু ওয়ারেন্টি দিতেছি, ঠিক আছে, যেটার ওয়ারেন্টি পাবেন আপনি 5 ইয়ার্স। যদি 5 ইয়ার্স এর ভিতরে যদি কোনো রকম কোনো সমস্যা দেখা গেলে আমাদের শোরুমে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব, সেক্ষেত্রে কোনো পার্সেল আপনাকে টাকা পয়সা কোনো পে করতে হবে না। আচ্ছা। আর এটার ভিতরে যে কয়েলটা যে দেওয়া আছে সেটা হলো ইটালিয়ান কয়েল। ইটালিয়ান, হ্যাঁ, ইটালিয়ান কয়েল, কয়েলটা কিন্তু খুবই ভালো একটা কয়েল কিন্তু। আচ্ছা। শুধু এটা না, আমাদের কিন্তু শুধু কয়েল থেকে নিয়ে এই যে থার্মোস্ট্যাট থেকে নিয়ে সম্পূর্ণ পার্টস কিন্তু আমাদের বাইরের এগুলো ফিটিং গুলো, আচ্ছা, কোনো আমাদের আচ্ছা। দেশি কোনো প্রোডাক্ট না, Okay. ঠিক আছে। আর এটা আউটলুকিং গুলোটা একটু দেখে নেন রাসেল ভাই, এই যে দেখায় আমাদের আউটলুকিং গুলো কিন্তু খুব সুন্দর, এটা পুরো কিন্তু অ্যান্টিক বডি কিন্তু এই বডি গুলো, আচ্ছা, ঠিক আছে। দেখা গেছে আপনি নিছেন বছর পর বছর নিছেন, এটা কখনো কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওকে। আর ওয়ারেন্টি ব্যাপারটা বললাম, প্রাইসটা কিন্তু বলে দিলাম ভাইয়া, প্রাইসটা কিন্তু যে 22,500, এখন 14,500। ঘটনা হচ্ছে যারা ঢাকার বাইরে নিবে তারা কিভাবে নিবে? ঢাকার বাইরে যদি নেয় সেক্ষেত্রে হলো আগে আমাদেরকে বিকাশে আমাদের পেমেন্ট করতে হবে 1,000 টাকা বা 2,000 টাকা পেমেন্ট করতে হবে, এরপর বাকি টাকাটা সেটা আপনি কন্ডিশনের মাধ্যমে থেকে নিতে পারবে, ওকে, ঠিক আছে। আর যারা হচ্ছে সরাসরি আর আপনাদের সরাসরি যদি আইসে নেয় আমাদের শোরুমে থেকে আইসে নিতে পারবে, আর যদি আমাদের ঢাকার ভিতরে যদি হয় সেটা হলো আপনি ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, শপের অ্যাড্রেসটা দেখে হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা দেখে দিতেছি। তো সবার আগে যেটা আমি আপনাকে বলবো, অ্যাড্রেসটা কিন্তু আমাদের এখানে, আর সবচেয়ে বেশি আপনাকে খেয়াল রাখতে হবে আমাদের কিন্তু 16 নম্বর গলি। আচ্ছা, 16 okay. নম্বর গলিতে এটা এসে হচ্ছে নাম্বার দেখেন, কল করলেই একতা হবে। এন্টারপ্রাইজ, এটা হচ্ছে শপের নাম। আর দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা সরাসরি ফোন কলেও কিন্তু কথা বলে এই মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর শপ নাম্বারটা হচ্ছে 395 এবং 399 নাম্বার শপটা কিন্তু ওনাদের ঢাকা নিউ সুপার মার্কেটের 16 নাম্বার 16 গলিতে নাম্বার কিন্তু গলিতে। এই একতা এন্টারপ্রাইজটা। তো খুব কষ্ট করলো, একটা বিজনেস প্ল্যান জনি ভাই আমাদেরকে দিয়ে দিল। আশা করি বিজনেস প্ল্যানটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং ব্যবসা শুরু করলে আপনারা এটার একটা রেজাল্ট পাবেন। পাবেন এটা। ওকে, তাহলে জনি ভাই, আল্লাহ আচ্ছা, হাফেজ। ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।